हाय फ्रेंड्स कमेंट सबाई हमें आकाश और तुम्हारा देखो हमारे यूट्यूब चैनल बंग इनफरमेशन। तो तुम्हारा जो तुम्हारे नाम चेंज हो गए तो आगे भिडियो तुम्हारे दिए तो आज के जो तुम्हारे मेन टॉपिकगुलो तुम्हारे सामने बोलो से तुम्हारे जो 7000 नार्स नियोग हवार कथा रही है से तुम्हारा सबाई अलरेडी देखे अने टीवी देखे जो हमारे जो चीफ मिनिस्टर से अलरेडी घोषणा कर दिए 7000 नार्स नियोग करें। तो क्षेत्र में से ही विषय नहीं तुम्हारे बोलो ये कब कत मासर दिखे तुम्हारे ये तुम्हारे मान नोटिस छाड़े से तुम्हारे हमें देखा। तो आर द्वितीय तो मेन कथा जेटा होच्छे तुम्हारे मार्क कैलकुलेशन तुम्हारे जो एकेडमिक मार्कटा रही है से कैलकुलेशन तुम्हारा निजेराई बाड़ीते बसे करते पारबे। तो तुम्हारा कत नम्बर अलरेडी पाच 85 मध्य तो से ही मार्क कैलकुलेशन तुम्हारे हमें देखा। आज जेटा तुम्हारे मेन जेटा से तुम्हारे डिप्लोमा कोर्स जो डिप्लोमा कोर्सर जो तुम्हारे 5 नम्बर एक्सट्रा देवा से डिप्लोमा कोर्स कोथा थेके करबे बा कोन जायगा थेके करले भालो हय आर एटा कत साले तो से सब विषय तुम्हारे आज के पुरो भिडियो तुम्हारे देखाबो। तारपरे हच्छे इंटरव्यूते की की सबजेक्ट तुम्हारे पढ़ते हय बा पढ़ा उचित तो से विषय तुम्हारे प्रिपारेशन से सबजेक्टगुलो तुम्हारे बोलो। और जे इंटरव्यूर जो एक मैं बुक पावा जाए से ही बुकटा तुम्हारे कि बुक किनले तुम्हारा एखान कमन पे जाखान 100% तुम्हारा कमन पे जा तो तुम्हारा बोटा कीनले ही तुम्हारा बुझते जे की कमन आसचे तो कमन तुम्हारा अलरेडी देखले ही बुझते सेखाने अलरेडी जोगुलो साले तुम्हारे एग्जाम हो सब साले किन्तु कोश्चनगुलो सेखाने उल्लेख करा रही है तो सेगुलो तुम्हारा देखते तार जोन्नो तुम्हारे कि बोईटा किनले तुम्हारे सब देखते भालो है सब विषय तुम्हारे आमी तुम्हारे देखाबो। तो चलो शुरू करी। तो तुम्हारे प्रथम रखी 7000 नार्स नियोग हार कथा रही है तर मध्य क्योंकि तुम्हारे 7000 नार्स हम नियोग होते परे तो जत दूर धारणा तो तुम्हारे एकटू कम हो 6000 मत तुम्हारे नार्स नियोग हो तो सब कैटागर मध्य जो यूआर एस सी एस टी ओबीसी ओबीसी ए बी तो सब कैटागर तुम्हारे नार्स नियोग एवारे क्योंकि अनेकटाई तुम्हारे क्योंकि सूझ रही है एवारे क्योंकि अनेकटाई वैकेंसि रही है तुम्हारे प्राय 7000 तो वैकेंसिटा तुम्हारा एकटू मिस करना जैसे रिसिप्रोकल रेजिस्ट्रेशन रही है वेस्ट बेंगल रेजिस्ट्रेशन रही है तो तारा अलरेडी तुम्हारा एखे फिल आप करते पर तो क्षेत्र में तुम्हारे रखी तो ये तुम्हारे नवेम्बर के डिसेम्बर मध्य तुम्हारे नोटिस पब्लिश हो जाए तो तुम्हारा एखान तक एप्लीकेशन करते एप्लीकेशन डेट्ट देवा थक नोटिस तो तुम्हारा सेखान तुम्हारा करते डब्ल्यू बी हेल्थ रिक्वायरमेंट बोर्ड वेबसाइट के तुम्हारा क्योंकि ये करते तो तुम्हारे डिसेम्बर बा नवेम्बर मध्य ही तुम्हारा क्योंकि नोटिस क्योंकि पे जा साइट थे तो ये रखी तुम्हारे जो मार्क कैलकुलेशन तुम्हारे वैकेंसी बेपारे तुम्हारे बोले दिलाम जो कब तुम्हारे स्टाफ नार्स रिक्वायरमेंट है तो तुम्हारे बोले दिलाम। तो एरपे तुम्हारे रखी तुम्हारे जो मार्क कैलकुलेशन तुम्हारा एकेडमिक कोर्सगुलो तुम्हारे जोगुलो सबजेक्ट नम्बर पे माध्यमिक उच्च माध्यमिक और जीएनएम बीएससी ते जोगुलो नम्बर पे सेगुलो तुम्हारे कीरकम भाव तुम्हारे भाग है 85 मध्य तो सेगुलो तुम्हारे हमें पुरो विषय तुम्हारे देखा तुम्हारा देखो देखते होने तुम्हारे मार्क कैलकुलेशन तुम्हारे हमें एक खाता लिखे तुम्हारे देखा जाते तुम्हारे बुझते सुविधा है तुम्हारे मार्क कैलकुलेशन एखे देखते हो बाइड जो आए जे एम पी माध्यमिक तुम्हारे 10 दे गुण है तो तुम्हारे एच एस ए 25 दिए है तो तुम्हारे जि एन एम ए 35 दिए है तो तरह तुम्हारे एक्सपिरियन्स तुम्हारे 10 मैंने टोटाल 5 इयारे प्रत्येक इयारे क्योंकि 1 इयारे एक्सपिरियन्स थकले तुम्हारे क्योंकि 2 नम्बर थके तो ये क्योंकि 5 इयारे मिले धरा जे 10 पावे जे 5 बचर कारो एक्सपिरियन्स थाकले से 10 पावे तो से क्षेत्र सेई रकम भावेई तोमादेर एखाने धरा होयेछे 5 इयारे तो आर एखाने इंटरव्यूते 15 टोटाल किन्तु तोमादेर 100 तोमरा हिसाब करे नाओ टोटाल 100 एर तोमादेर एखाने होबे 15 तुम्हारे इंटरव्यू थाकबे बादबाकी तुम्हारे जो मार्क कैलकुलेशन और तुम्हारे जो एक्सपिरियन्स सर्टिफिकेट रही है से ही अनुजाई किन्तु टोटल एखाने 85 मध्य थाके ठीक है। एबारे तुम्हारे डान साइडे देखते एकेडमिक कैलकुलेशन तो ये देखते तुम्हारे माध्यमिके तो एटा आमार कैलकुलेशन सेटा एटा आमार कैलकुलेशन तुम्हारे आमी देखाच्छी तुम्हारा एरकम भावे करते पारबे एखाने अनेके बुझते पारे ना एखाने तुम्हारा माध्यमिके जेहेतु 10 देवा आछे तो सेक्षेत्रे तुमी 10 गुण करबे तुमी जत पार
পার্সেন্ট নাম্বার পেয়েছো, তত পার্সেন্ট নাম্বারটা কিন্তু বসাবে। মাধ্যমিকে এখানে 64 রয়েছে দেখতে পাচ্ছ, তো এখানে আমি 64 পার্সেন্টেজ পেয়েছি মাধ্যমিকে। তো সেক্ষেত্রে 10 দিয়ে গুণ করলে যত হবে সেটাকে 100 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে তোমাদের এখানে যত আসবে টোটাল তোমরা লিখে নেবে। তারপরে তোমাদের এইচএসএ এখানে 25 দিয়ে গুণ করবে, আর এখানে এইচএসএ 69 পার্সেন্টেজ আমার এসেছিল। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে 17.25 এসছে। তো এরপরে জিএনএমে তোমাদের এখানে কিন্তু 35 দিয়ে গুণ করতে হবে। এখানে আমার 71 ছিল পার্সেন্টেজ টোটাল, টোটাল জিএনএমে তোমাদের 3 ইয়ার মিলে কিন্তু তোমরা 1600 সেটার মার্কটা কিন্তু পার্সেন্টেজ করবে। 1600 মার্কের মধ্যে তুমি কত পেয়েছো সেখানে 16টা সাবজেক্টের উপরে পার্সেন্টেজ করলে আমার 71 এসছে। তো এখানে টোটাল ইন টোটাল এসছে 24.85, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নিচে টোটাল রয়েছে এখানে 6.4 প্লাস 17.25 প্লাস 24 সমান 0.85, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল, এখানে দেখতে পাচ্ছ যে 48.5। তো এখানে 48 টোটাল তোমরা 85-এর মধ্যে 48.5 কিন্তু পেয়ে যাচ্ছ, 48.5 তোমরা কিন্তু 85-এর মধ্যে তোমাদের এটা মার্ক ক্যালকুলেশানে রয়েছে, ঠিক আছে। 48 তোমরা কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছ 85-এর মধ্যে। এরপরে তোমাদের বাদ বাকি যেটা সেটা কিন্তু তোমাদের জোগাড় করতে হবে, মানে তোমাদের এক্সপিরিয়েন্স বা তোমাদের ইন্টারভিউ মার্কস অনুযায়ী তোমাদের এবারে তোমরা দেখে গিয়েছো তোমাদের লাস্ট কাট আপটা এখানে দেখতে হচ্ছে লেখাই আছে। লাস্ট কাট আপ ছিল তোমাদের 59.31, তো আমার এসছে এখানে কত 48.5। তো এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি 48.5 প্লাস আমার 2 বছর এক্সপিরিয়েন্স রয়েছে, তো এখানে 2 বছর এক্সপিরিয়েন্স অনুযায়ী কত 4 পাবে, ঠিক আছে। এখানে 4 নম্বর অ্যাড হয়েছে, 4 নম্বর অ্যাড হয়েছে এখানে, প্লাস আমি 5 দিয়েছি কেন, এখানে তোমাদের 5টা হচ্ছে তোমাদের যে ইন্টারভিউ, ইন্টারভিউতে মিনিমাম মোটামুটি একটা ইন্টারভিউ দিলে অলরেডি 5 একবারে লোয়েস্ট ইন্টারভিউ দিলে অনেকে 2-3ও দেয়, তো মিনিমাম একটা আনুমানিক ধরে রেখেছি যে 5। তো এই 5 দিয়ে তোমরা যদি যোগ করো অনেকেই হয়তো অনেকেই 13-14 পায় 15-এর মধ্যে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি 5 ধরে রেখেছি, তো সেই ক্ষেত্রে তোমাদের 57.5 হয়েছে বাই 100, ঠিক আছে। 100-এর মধ্যে তোমরা আমরা কিন্তু 57 পাচ্ছি, কিন্তু এই লাস্ট কাট আপ ছিল 59.31, এবারে কিন্তু কাট আপ আরও বাড়বে, হয়তো 61-এরও হতে পারে। তো সেক্ষেত্রে আমার 57.5 রয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি তো অলরেডি পাবোই না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে, এখানে যদি তোমরা যদি ডিপ্লোমা কোর্সটা করে রাখো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডিপ্লোমা কোর্সটা আরও কিন্তু প্লাস 5 কিন্তু যোগ হয়ে যাবে, সেখানে কিন্তু তোমাদের 62, মানে আমার অনুযায়ী 62 অলরেডি পেয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে তো আমি কিন্তু অলরেডি চান্স পেয়ে যাবো যদি আমার ডিপ্লোমা কোর্সটা করা থাকে। তাই তোমাদেরকে বলছি যাদের এইরকম মানে একটু শর্ট নাম্বার আসছে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি ডিপ্লোমা কোর্সটা করে রাখো, ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেটটা থাকে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অলরেডি মানে মানে ইজিলি তোমরা কিন্তু এখানে কিন্তু স্টাফ নার্সে কিন্তু তোমরা কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে। তোমার নাম্বারটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে, তোমার কাট আপ অনুযায়ী তোমাদের নাম্বারটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এবারে বলি তোমাদের ডিপ্লোমা কোর্স, অনেকেই হচ্ছে তোমাদের কমেন্ট করেছিল যে কী কী ডিপ্লোমা কোর্স রয়েছে সেসব বিষয়ে বলতে, তো তোমাদেরকে আমি বলছি কী কী ডিপ্লোমা কোর্সটা রয়েছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। তো মার্ক ক্যালকুলেশনটা তোমরা ভালোভাবে বুঝতে পেরে গেছো, তো এবারে তোমাদেরকে বলছি ডিপ্লোমা কোর্স। তো তোমাদেরকে আমি 7টা ডিপ্লোমা কোর্স সম্বন্ধে তোমাদেরকে আজকে আমি বলবো, যে 7টা ডিপ্লোমা কোর্স করলে তোমরা অনায়াসে কিন্তু 5 নম্বর এক্সট্রা তোমরা পেয়ে যাচ্ছ, যাদের মার্কটা একটু কম রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এই ডিপ্লোমা কোর্সটা করলে তো অনায়াসে কিন্তু তোমার কাট অফের থাকতে অনেকটা নাম্বার এগিয়ে যাবে। তো এবারে বলি তোমাদের যেসব ডিপ্লোমা কোর্সগুলো রয়েছে সেটা হচ্ছে তোমাদের, প্রথম বলি যে অনেক ডিপ্লোমা কোর্স রয়েছে তার মধ্যে এই ডিপ্লোমা কোর্সগুলো করলে তোমরা হচ্ছে এটা কিন্তু 5 নম্বর পেয়ে যাবে। আর এটা সব যতগুলো কোর্স বলবো সবগুলো কিন্তু 1 ইয়ারের ডিপ্লোমা কোর্সগুলো, এটা হচ্ছে স্পেশালাইজেশন কোর্স যেটা হয় সেটা হচ্ছে তোমাদের সাইকিয়াট্রি মানে জিএনএম করার পরে,
জিএনএম করার পরে তোমাদের সাইকিয়াট্রিক নার্সিং কোর্স একটা রয়েছে, ডিপ্লোমা কোর্স ওয়ান ইয়ারের। তারপরে হচ্ছে তোমার হচ্ছে কার্ডিও থোরাসিক নার্সিং যেটা রয়েছে সেটা ওয়ান ইয়ারের। তারপরে হচ্ছে তো তোমার নিউরোলজিক্যাল নার্সিং যেটা রয়েছে নিউরো সেটার সেটা হচ্ছে তোমাদের বলবো এটা ওয়ান ইয়ারের। তারপরে হচ্ছে তোমাদের নিওনেটাল নার্সিং এটাও রয়েছে তো ওয়ান ইয়ারের। তারপরে আরেকটা রয়েছে মিডওয়াইফারি নার্সিং, তোমরা ভাবছো যে জিএনএম মিডওয়াইফারি সেটা তিন ইয়ারের ছিল, এটা জিএনএম করার পরে মিডওয়াইফারি নার্সিং স্পেশালাইজেশন কোর্স একটা হয়, তো এটা এটাও তোমাদের ওয়ান ইয়ারের রয়েছে। আর তারপরে রয়েছে তোমাদের অপারেশন রুম নার্সিং যেটা হচ্ছে অপারেশন থিয়েটার, ওটিতে তোমাদের সবাই জানো যে অনেক নার্স প্রয়োজন হয়, ঠিক আছে, ওটি টেকনিশিয়ান থাকা সত্ত্বেও কিন্তু স্টাফ নার্স প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এই স্পেশালাইজেশন কোর্সটা অপারেশন রুম নার্সিং কোর্সটা এটাও কিন্তু ওয়ান ইয়ারের রয়েছে। আর তারপরে আরেকটা হচ্ছে জেনেটিক নার্সিং, এটাও তোমাদের ওয়ান ইয়ারের রয়েছে। এই কোর্সগুলো এবারে তোমরা কোথা থেকে করবে সেগুলো তোমাদেরকে আমি বলছি, তোমরা একটু মন দিয়ে শুনবে। তো তোমাদের এই যে তোমাদের সাইকিয়াট্রিক নার্সিংটা রয়েছে, সাইকিয়াট্রিক নার্সিংটা কিন্তু তোমরা যদি কেউ ব্যাঙ্গালোর থেকে করো, ব্যাঙ্গালোর মীমাংসা হসপিটাল থেকে তোমরা কিন্তু এই সাইকিয়াট্রিক নার্সিংটা ওয়ান ইয়ারে করতে পারবে। কিন্তু এই ওয়ান ইয়ারের কোর্সটা কিন্তু খুব অল্প টাকার মধ্যে হয়, ওয়ান ইয়ার কোর্সটা তোমাদের বেশি টাকা খরচা হয় না, তো তোমাদের তার জন্য বললাম যে ওয়ান ইয়ার কোর্সটা তোমরা করে নিতে পারো। ব্যাঙ্গালোর মীমাংসা হসপিটালে এটা হয়, তোমরা গিয়েও তোমরা কিন্তু খোঁজ নিতে পারো, বা মীমাংসা হসপিটালের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়েও তোমরা কিন্তু খোঁজ নিতে পারো বা ভর্তি হতে পারো, ঠিক আছে। আর বাদ বাকিগুলো তোমাদের বললাম, আরেকটা তো তোমাদের কার্ডিওথোরাসিক নার্সিং আর নিউরোলজিক্যাল নার্সিং যেটা রয়েছে সেটা কিন্তু এশিয়া হার্ট ফাউন্ডেশন যে রিসার্চ সেন্টারটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের এইটা শেখানো হয়। তোমরা এখানে ওই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু একটু খোঁজ নিতে পারো, তো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে হচ্ছে যে কার্ডিওথোরাসিক নার্সিংটা তোমাদের ওয়েস্টবেঙ্গলের গভর্নমেন্ট যে এনআরএস হসপিটাল আছে যেটা নীলরতন হসপিটাল নামে পরিচিত, সেই এনআরএস হসপিটালে কিন্তু কার্ডিওথোরাসিক নার্সিংটা হয়। তো এবারে বলি তোমাদের প্রাইভেটে কিন্তু ওয়েস্টবেঙ্গলে প্রাইভেটেও কিন্তু অনেক হসপিটাল মানে হসপিটালে হয়, প্রাইভেট হসপিটালগুলোতেও হয়। যেমন তোমাদের আরএনটেগর হসপিটাল রয়েছে কলকাতাতে, সেখানে কিন্তু তোমাদের এই কোর্সগুলো কিন্তু করানো হয়। অনেক কোর্স রয়েছে যেমন অপারেশন রুম টেকনিশিয়ান যেটা অপারেশন রুম নার্সিং সেটা কিন্তু তোমাদের ওখানে শেখানো হয়। তারপরে হচ্ছে কার্ডিওথোরাসিক নার্সিংটাও শেখানো হয়। তারপরে হচ্ছে নিউরোলজিক্যাল নার্সিংটাও সেটা কিন্তু তোমাদের এই আরএনটেগরে শেখানো হয়, মুকুন্দপুর রয়েছে, তোমরা একটু ম্যাপে সার্চ করতে পারো আরএনটেগর হসপিটাল। তো এখানে কিন্তু এই কোর্সগুলো কিন্তু করানো হয় এক বছরের। তো এবারে কী প্রসেস রয়েছে সেটা তোমরা নিজেরা গিয়েই খোঁজ নিলে বরং ভালো হয়। তো এইগুলো তোমাদের কিন্তু মেন ডিপ্লোমা কোর্সটা করা থাকলে তোমাদের কিন্তু কাট অফ থেকে অনেকটা পার্সেন্টেজ এগিয়ে যাবে, আর তোমরা সহজেই কিন্তু স্টাফ নার্সে কিন্তু তোমরা কিন্তু রিকোয়ারমেন্টে কিন্তু তোমরা চান্সটা পেয়ে যাবে, ঠিক আছে। এইটা গেল তোমাদের ডিপ্লোমা। তো তোমাদের ডিপ্লোমা কোর্সগুলো কোথায় হয় বা কী কী হয় তো তোমাদের সব কিছু বলে দিলাম। এরপরে তোমাদের বলছি ইন্টারভিউতে কী কী সাবজেক্ট পড়বে। তো ইন্টারভিউর জন্য তোমরা আজ থেকে প্রস্তুতি নিয়ে নাও। আর তোমাদের জিএনএমে যতগুলো সাবজেক্ট রয়েছিল সব সাবজেক্টগুলো কিন্তু তোমরা দেখে যাও। আর প্লাস তোমাদের অনেক কিন্তু শর্ট চটি বই রয়েছে সেগুলো কিন্তু নার্সিংয়ের জন্য তোমরা অনেক দোকান থেকে পেয়ে যাবে। সেগুলো না করে তোমরা কিন্তু একটা বই রয়েছে যে কমপ্লিটিভ হ্যান্ডবুক নার্সিং, এটাতে কিন্তু সব সালের কোশ্চেন তোমাদের লাস্টের দিকে থাকে, তোমরা কিন্তু একটু খোঁজ নিলে বুঝতে পারবে। কোনো বড় বড় বই দোকানে কিন্তু তোমরা খোঁজ নিলে বুঝতে পারবে কমপ্লিটিভ হ্যান্ডবুক নার্সিং, এই বইটা কিন্তু তোমরা মানে তোমাদের সব কোশ্চেনের অ্যান্সার রয়েছে। তো এটাতে প্রায় অনেক বহু কোশ্চেন রয়েছে, আর এটা বেশি তোমাদের রেট নয়, 800 থেকে 900 টাকা তোমাদের হয়তো রেটটা পড়তে পারে, আমি ঠিক অতটা বলতে পারছি না। তো তোমাদেরকে তাও বললাম যে কমপ্লিটিভ হ্যান্ডবুক নার্সিংটা এই বইটা কিনলে কিন্তু তোমরা এখান থেকে সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে, আর টোটাল অল কমন কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। আর এতে সব সালের কোশ্চেন তোমাদের পরপর কিন্তু দেওয়া আছে, তোমরা ওখান থেকে সব সালের কোশ্চেনগুলোও তোমরা কিন্তু চেক করে নিতে পারবে, প্লাস এক্সট্রা যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা ওখান থেকে দেখতে পারবে, ঠিক আছে। তো এই গেল তোমাদের যে চারটা
পাঁচটা পয়েন্ট, তো এগুলো সব তোমাদের বললাম, তো এটা তোমাদের জানানোর দরকার ছিল। তোমরা জানোই যে লাস্ট কাট অফ 59.31 ছিল, তো সেক্ষেত্রে তোমাদের আমার একাডেমিক স্কোরসটা কম থাকার কারণে ডিপ্লোমা কোর্সটা না করলে আমি কোনোদিনই পাবো না। তো অনেকেরই এইরকম একাডেমিক কোর্স অনেক কম রয়েছে, তো তাদের জন্যই বললাম যে ডিপ্লোমা কোর্সটা করা কিন্তু খুব জরুরি। এই ডিপ্লোমা কোর্সটা করলে কিন্তু তোমার কাট অফের তুলনায় তোমরা অনেক পার্সেন্টেজটা কিন্তু এগিয়ে যাবে, আর এখানে কিন্তু কোয়ালিফিকেশানটা আরও তোমাদের এগিয়ে যাবে, যারা ইউআরের ক্ষেত্রে বললাম। আর যারা এসসি এসটি তাদের তো কোনো প্রবলেমই হবে না, কেননা এসসি এসটিতে অনেক ভ্যাকেন্সি এবারেও খালি থাকবে, কেননা যতগুলো ভ্যাকেন্সি ছাড়বে এসসি এসটিতে ততগুলো হচ্ছে স্টুডেন্ট নেই, তো সেক্ষেত্রে এসসি এসটিদের কোনো প্রবলেম হবে না। ডিপ্লোমা কোর্স করুক কি না করুক তাদের প্রবলেম হবে না, প্রবলেমটা হবে তোমাদের ইউআর আর হচ্ছে ওবিসি এ বির ক্ষেত্রে। এই তিনটা ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু তোমাদের প্রবলেমটা প্রচুর হবে, এখানে কিন্তু প্রচুর সংখ্যক হচ্ছে স্টুডেন্ট রয়েছে যারা অ্যাপ্লিকেশান করবে, তো সেক্ষেত্রে কিন্তু আরও তোমাদের চাপটা বেড়ে যাচ্ছে। আর যাদের ডিপ্লোমা কোর্সটা করা থাকবে তো তাদের ক্ষেত্রে কিন্তু চাপটা অনেকটাই কমে যাবে, যেহেতু তোমাদের হচ্ছে মার্ক ক্যালকুলেশানে তোমাদের কম রয়েছে, সেক্ষেত্রে ডিপ্লোমাটা 5 নাম্বার যোগ করে দিলে অলরেডি 62-63% চলে আসছে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনায়াসে তোমরা কিন্তু এই রিকোয়ারমেন্টে কিন্তু পাস করে যাবে। ইন্টারভিউয়ে যতই কম নাম্বার দিক না কেন সেক্ষেত্রে তোমরা কিন্তু পাস করে যাবে, আর ইন্টারভিউটা একটু ভালো করে দিলেই তো তোমরা 5-6 উপরে অনায়াসেই পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু ইজিলি তোমরা পেয়ে যাবে। এটাই তোমাদের বলার ছিল। তো অনেকেই বুঝতে পারে না মার্ক ক্যালকুলেশান বা ডিপ্লোমা কোর্সগুলো কী কী করলে ভালো হয় বা কোন কোন জায়গায় ডিপ্লোমা কোর্স করানো হয়, তো সেগুলো তোমাদেরকে জানার দরকার ছিল, তো সেক্ষেত্রে আমি জানিয়ে দিলাম, তার বেশি কিছু বলবো না। চলো বাই।